ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল প্রিয়াঙ্কাস কিচেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি। দেখো আমার এত ঘুমিয়েছি, চোখগুলো পুরো ফুলে ফুলে গেছে। তো খুব ঘুমিয়েছি রাত্রে কালকে। তো আমি এখন আমার ছাদে বসে আছি, বাড়ির ছাদে। দেখো পুরোটা দেখাতে পারছি না, পুরোটা অন্য কোনো দিন দেখিয়ে দেবো অন্য কোনো ভিডিওতে। তো আজকে সকালবেলা ব্রেকফাস্টটা একটু অন্যরকম খেতে ইচ্ছা করছে, ভাল লাগছে না আমি যেটা রেগুলার খাই। তো আজকে একটু ব্রেড অমলেট বানাবো, কিন্তু এগলেস হচ্ছে, যেহেতু এগটা মা খাবে না, সেই জন্য আজকে এগলেস বানাবো। হচ্ছে চলো তাহলে দেখা যাক, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। ব্রেড অমলেটটা কেমন খেতে হবে, খেতে খুবই সুন্দর, আর বেশি টাইম লাগে না, 5 মিনিট লাগবে জাস্ট, আর বেশি টাইম লাগবে না। চলো তোমাদের সাথে শেয়ার করি, চলো। ব্রেড অমলেট বানানোর জন্য লাগছে হচ্ছে নুন, ধনেপাতা কুচি, বিট নুন, গোলমরিচ গুঁড়ো, বাটার, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, লাগছে হচ্ছে ময়দা হাফ কাপ, 1 কাপ বেসন, বেকিং পাউডার, আর লাগছে হচ্ছে স্লাইস করা ব্রেড। আমরা ব্রেড অমলেটটা বানানোর জন্য একটা ব্যাটার রেডি করব। ফার্স্টে বেসনটা দিচ্ছি, একটু একটু করে জল দেব এর মধ্যে, আর এটাকে এর মধ্যে এবার একটু দিয়ে দেবো ময়দা, নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, একটু গোলমরিচ গুঁড়ো দেব, আর একটু দেব বেকিং পাউডার। বেকিং পাউডারটা আর ময়দাটা দিলে ব্রেডটা একটু ক্রিস্পিনেস আসবে ব্রেডটার মধ্যে। এটাকে ভালো করে একটু গুলিয়ে নেব। ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। তো এটাকে আমরা একটু রেস্ট করতে দেব। এবার আমরা একটা ব্রেড অমলেটের জন্য খুব টেস্টি একটা চাটনি বানাবো। তাহলে চলো এবার চাটনিটা একটু বানিয়ে নেওয়া যাক। চাটনিটা বানানোর জন্য আমাদের লাগবে হচ্ছে কাঁচা লঙ্কা, একটা টমেটো, রসুন, আর হচ্ছে ধনেপাতা। চলো আমরা এগুলো দিয়ে দেবো মিক্সির বাটির মধ্যে। ধনেপাতাটা দেব, দেব হচ্ছে রসুন কুচিগুলো। এবার এটাকে আমরা পিষাই করে নেব। দেখো আমাদের চাটনিটা কিন্তু রেডি। মিক্সিতে পেস্ট করার পর চাটনিটা এরকম হয়েছে দেখতে। এর মধ্যে আবার একটু নুন অ্যাড করব, স্বাদ অনুযায়ী নুন দেবে, একটু বিট নুন অ্যাড করব, কেউ চাইলে এর মধ্যে একটু গোলমরিচও অ্যাড করতে পারো। ব্রেডটাকে ব্যাটারের মধ্যে ডিপ করব, ডিপ করে ফ্রাইং প্যানের মধ্যে দেব। সেম একই রকম ডিপ করব, আরেকটা করে সাইড থেকে দিয়ে দেবো এইভাবে। এরপর দেব হচ্ছে ওপর থেকে ধনেপাতা কুচি,
পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এবার আমরা এটাকে উল্টে দেব ঠিক এই রকম। এটাকে উল্টে দেওয়ার পর দাবিয়ে দাবিয়ে ভাজতে হবে। কড়া করে ভাজতে হবে এটা, বেশ সেটা খেতে কিন্তু খুব ক্রাঞ্চিনেস হয়, আর একদম অল্প সময় ব্রেকফাস্ট। এবার এর মধ্যে আমরা একটু বাটার দিয়ে দেবো। বাটারটা হচ্ছে অপশনাল, যদি আপনারা না চান দেবেন না, কিন্তু বাটারটা দিলে কিন্তু খেতে খুব সুন্দর হয়, গন্ধটা খুব সুন্দর আসে। এবার আমরা একটু দেখবো উল্টে ওপাশটা কি অবস্থায় আছে। দেখো এরকম লাল লাল করে ভাজতে হবে। আবার একটু এই পাশটা একটু হালকা ভেজে নেব। রেডি আমাদের ব্রেড অমলেট। রেডি আমাদের এগলেস ব্রেড অমলেট। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার করবেন, আর পাশের বেল আইকনটি থাকা ওটাকে কিন্তু প্রেস করতে ভুলবেন না। আর এই ডিশটি সবাই বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লাগলো।